আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে বিশ্ব জগত মণিভূষণ বেষ্টিত চরণে আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর শুভ সন্ধ্যা। আজ যার জন্মতিথি, তিনি যদি আজ পৃথিবীতে না আসতেন তাহলে আমরা কি থেকে বঞ্চিত হতাম। যা থেকে বঞ্চিত হতাম সেটা হলো এক অমৃত ভাণ্ডার তিনি আমাদের জন্য রেখে গেছেন। সারা জীবন দুঃখ কষ্ট সহ্য করে দুঃখের জীবন পাড়ি দিয়ে আমাদের জন্য এক আনন্দের জগৎ রচনা করে গেছেন। তিনি নিজেই বলেছেন, সত্য যে কঠিন, কঠিনের ভালোবাসিলাম। তাই সত্যই সুন্দর। এই সুন্দরের জয়যাত্রায় তিনি করেছেন, জয়যাত্রার গান গিয়েছেন, তিনি গান লিখে গেছেন। কিন্তু আজ এই জীবনেরই প্রান্তে এসে, শেষ প্রান্তে এসে আজ অনেক কিছু ভাবাচ্ছে। আগে এই ভাবনাগুলো ছিল না। আগেও রবীন্দ্রনাথের গান গেয়েছি, কিন্তু তখন মনে হয়েছে যে গাওয়ার জন্যেই গিয়েছি। তখন আর অত এর ভিতরের অর্থ নিয়ে, ভাবের অর্থ নিয়ে ভাবিনি কিছু। আজ থেকে 20 বছর আগে বা 25 বছর আগে বা 30 বছর আগে যে গান গেয়েছি, সেই গান যখন আবার গাচ্ছি এখন, আবার মনে হয় কি যে নতুন কোনো জগতে প্রবেশ করছি, নতুন কোনো ভাবের জগতে প্রবেশ করছি, নতুন কোনো চিন্তা, নতুন কোনো ভাবনা এসে যাচ্ছে মনের মধ্যে, এবং যেটা আলোর জগতে নিয়ে যাচ্ছে।
সসীম থেকে অসীমের পানে ধাবিত হচ্ছে। তো যাই হোক, আজ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথি। আমরা যারা রবীন্দ্রনাথের গান করি, রবীন্দ্রনাথ আমাদের কাছে, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের কাছে প্রাণের ঠাকুর হয়ে গেছে। তো প্রথম যখন আজকে শুরু করতে গেছিলাম, একটু বিকেলবেলা ভাবলাম যে একটু মাইক্রোফোনটা চেক করে নিই। দেখলাম যে মাইক্রোফোন কাজ করছে না। আমি জানি না এখন কেমন শব্দ যাচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমার কথা, বা গান কেমন যাচ্ছে। পরে অসীমের সাহায্য নিলাম। অসীম আমাকে পরামর্শ দিল, সেই পরামর্শ মতো এখন গান করছি। বুঝতেই পারছেন, যন্ত্রের মাধ্যমে সরাসরি গান করছি, এতে যন্ত্রের একটা অনেক বড় ভূমিকা আছে। এটা এদিক সেদিক হতে পারে, ইন্টারনেট বন্ধ হয়ে যেতে পারে, সেসব কারণে গান হয়তো না শোনা যেতে পারে ভালোভাবে, অথবা আমার কণ্ঠের কারণেও, বয়সের কারণে, কণ্ঠের কারণেও অনেক সময় গানের ভিতরে একটু বিঘ্ন হতে পারে। সেজন্য আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা সাথে থাকেন, আমি দেখি কতটা চেষ্টা করতে পারি আপনাদেরকে গান শুনিয়ে। আমি এখন যে গানগুলো করি সাধারণত সাধারণত রবীন্দ্রনাথের পূজা পর্যায়ের গানগুলোই এখন বেশি ভালো লাগে, সেজন্য এই গানগুলোই আমি করি, গাই, আমার নিজের ভালো লাগার জন্য। আপনাদের সবার ভালো নাও লাগতে পারে, পছন্দ নাও হতে পারে, অন্য কোনো গান পছন্দ হতে পারে। রবীন্দ্রনাথের তো সৃষ্টি শেষ নেই, প্রচুর তার সৃষ্টি, সব কিছুতেই সৃষ্টির ভান্ডার তার অফুরন্ত, অসীম। আমি চেষ্টা করব এই পূজা পর্যায়ের গানের বাইরেও কিছু গান করার, দেখা যাক কতটুকু করতে পারি। সরি। জীবন মরণে সীমানা ছাড়াই, বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে, জীবন মরণে সীমানা ছাড়াই, বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে, জীবন মরণে সীমানা ছাড়াই। এ মোর হৃদয়ে বিজন আকাশে তোমার
মহাশয় আলোতে ঢাকাশি কে মোর হৃদয়ে বিজন আকাশে তোমার মহাশয় আলোতে ঢাকাশে গভীর কি আশা নিবিড় পুলকে তাহার পানে দুবাহু বারায়ে জীবন মরণে সীমানা ছাড়াই নীরব নিশিতব চরণ নিছাই আধারকে শোভার দিয়েছে বিছাই নীরব নিশিতব চরণ নিছাই আধারকে শোভার দিয়েছে বিছাই আজি কোন গান লিখিল প্লাবিয়া তোমার বিনা হতে আসিল না দিয়া আজি কোন গান লিখিল প্লাবিয়া তোমার বিনা হতে আসিল না বিয়া ভুবন মিলে যায় সুরের রণনে গানের বেদনা যায় যে হারায় জীবন মরণে সীমানা ছাড়াই বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায় জীবন মরণে সীমানা ছাড়াই জানি না সাউন্ড কমে গেছে সাউন্ড কম হচ্ছে মনে হয় চেষ্টা এছাড়া পথ নেই আমার যেটা মাইক্রোফোনটা আসলে কাজ করছিল না সেজন্য এটা দিয়ে কাজ চালাচ্ছে সংসার যাবে মনু কেড়ে লয় জাগে না যখন প্রাণ তখনো হে না প্রণমি তোমায়
বসে তব গান। সংসার যবে মন কেড়ে লয়, জাগে না যখন প্রাণ। অন্তর জামি সমসে আমার, শূন্য মনের বৃথা উপহার। পুষ্পবিহীন পূজায় জন, ভক্তিবিহীনতা। সংসার যবে মন কেড়ে লয়, জাগে না যখন প্রাণ। ডাকি তব নাম শুষ্ক কণ্ঠে, আশা করি প্রাণপণে। নিবিড় প্রেমের সরস বরষা, যদি নেমে আসে মনে। ডাকি তব নাম শুষ্ক কণ্ঠে, আশা করি প্রাণপণে। নিবিড় প্রেমের সরস বরষা, যদি নেমে আসে মনে। সহসা একদা আপনা হইতে ভরি দিবে তুমি তোমার অমৃতে। এই ভরসায় করি পদতলে শূন্য হৃদয় দান। সংসার যবে মন কেড়ে লয়, জাগে না যখন প্রাণ। তখনো হে না প্রণমি তোমায়, গাহিব সে তব গান। সংসার যবে মন কেড়ে লয়, জাগে না যখন প্রাণ। পানপুরাটা বন্ধ করলাম, দেখি শব্দ একটু বাড়ে কিনা।
এখন একটি প্রেম পর্যায়ের গান করব। তার হাতে ছিল হাসির ফুলের হার, কত রঙে রং করা, রঙে রঙে রং করা। তার হাতে ছিল হাসির ফুলের হার, কত রঙে রং করা, রঙে রঙে রং করা। তার হাতে ছিল, মোর সাথে ছিল দুঃখের ফলের ভার, অশ্রুর রসে ভরা, রসে রসে ভরা। তার হাতে ছিল হাসির ফুলের হার, কত রঙে রং করা, রঙে রঙে রং করা। তার হাতে ছিল। সহসা আসিল, কহিল সে সুন্দরী, এসো এসো, এসো না বদল করি। সহসা আসিল, কহিল সে সুন্দরী, এসো এসো, এসো না বদল করি। মুখ পানে তার চাহিলাম, মরি মরি হৃদয় আসে মনোহরা। তার হাতে ছিল হাসির ফুলের হার, কত রঙে রং করা, রঙে রঙে রং করা। তার হাতে ছিল। সে লইল মোর ভরা বাদলের ডানা, চাহিল সকৌতুকে, আমি লয়ে তার নব ফাগুনের মালা, তুলিয়া ধরিলু বুকে। সে লইল মোর ভরা বাদলের ডানা, চাহিল সকৌতুকে, আমি লয়ে তার নব ফাগুনের মালা, তুলিয়া ধরিনু বুকে। মোর হলো জয়, যেতে যেতে কয় হেসে দূরে চলে গেল তোরা। মোর হলো জয়, যেতে যেতে কয় হেসে দূরে চলে গেল তোরা। সন্ধ্যায় দেখি তপ্ত দিনের শেষে ফুলগুলি সব ঝরা। তার হাতে ছিল হাসির ফুলের হার, কত রঙে রং করা, রঙে রঙে রং করা। তার হাতে ছিল। পার্থ দাস লিখেছেন আত্মনিয়গ্ন নিবেদন। সন্ধ্যা ভট্টাচার্য, সন্ধ্যা বৌদি কেমন আছেন? খুব ভালো লাগলো আপনি শুনছেন। গিরিজা রাজবীর সিনিয়র, আমার মনে হয় হেডফোন ক্যামেরা থেকে খুলে ফেললে হয়তো সাউন্ড বাড়তে পারে। শুধু মাইক্রোফোন, শুধু ক্যামেরা দিয়ে গান গাইলে, আহ, শুধু মোবাইলে গাইলে ভালো হবে? পরীক্ষা করে দেখা যেতে পারে। একটা গান গেয়ে দেখতে পারি।
কিন্তু তাহলে তো মোবাইলটা কাছে নিয়ে নিয়ে করতে হবে, কিন্তু এটা তো নড়াচড়া করবে। দেখি। আমি একজনের পরামর্শে এটা খুলেই করছি পরীক্ষামূলকভাবে। একটু লিখে জানাবেন, তাহলে আমি আবার, যদি না হয় তাহলে আবার লাগিয়ে নেব। ভুবনেশ্বর হে, সরি একটু নামানো আছে, ধরে নিলাম। ভুবনেশ্বর হে, মোচন কর বন্ধন সব, মোচন কর হে প্রভু, মোচন কর ভয়, সব দৈন কর লয়, নিত্য চকিত চঞ্চল চিত করুণী সংশয়। তিমির রাত্রি অন্ধ যাত্রী, সম্মুখে তব দীপ্ত দীপ তুলিয়া ধর হে। ভুবনেশ্বর হে, মোচন কর জড় বিষাদ, মোচন কর হে প্রভু, তব প্রসন্ন মুখ সব দৈন কর কুসুম, তব প্রসন্ন মুখ সব দুঃখ করুক সুখ, ধূলি পতিত দুর্বল চিত করহ জাগরুক। তিমির রাত্রি অন্ধ যাত্রী, সম্মুখে তব দীপ্ত
প্রাণেশ্বর হে। একটু যদি লিখে জানান এখন সাউন্ডটা কেমন হচ্ছে। তুমি পারো পার করো কে গো, ওগো খেয়ার নেই। আমি ঘরের দ্বারে বসে বসে দেখি যে সব ওগো খেয়ার নেই। তুমি পারো পার করো কে গো, ওগো খেয়ার নেই। ভাঙিলে হাট দলে দলে সবাই যাবে ঘরে চলে। আমি তখন মনে ভাবি আমিও যাই ধে, ওগো খেয়ার নেই। তুমি পারো পার করো কে গো, ওগো খেয়ার নেই। দেখি সন্ধ্যা বেলায় ওপার পানে তরুণী যাবে। দেখে মন যে আমার কেমন করে ওঠে যে গান গে, ওগো খেয়ার নেই। কালো জলের কালো কলে আখি তোমার ছলো ছলে, ওপার হতে সোনার আভা পরাণ ফেলেছে। দেখি তোমার মুখে কথাটি নাই, ওগো খেয়ার নেই। কি যে তোমার চোখে লেখা আছে, দেখি যে সব আমার মুখে ক্ষণ তারে যদি তোমার আখি পড়ে। আমি তখন মনে ভাবি আমিও যাই ধে, ওগো খেয়ার নেই। তুমি পারো পার করো কে গো,
গিরিজা রাজবীর সিঙ্গার লিখেছেন, আহা কি যে মধুর। ধন্যবাদ অনেক আপনাকে। শাহজাহানকে ধন্যবাদ। রাজকুমার দত্ত শেষমুখদের অনেক ধন্যবাদ। অমল কান্তি বিশ্বাস, কি অসাধারণ, অনেক ধন্যবাদ। আপনারা আছেন, গান শুনছেন, শুনুন। আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু ভালো গান শোনানোর জন্যে। এখন যে গানটি গাইব, এই গানটি আমি যে কথাটা আগে বলেছিলাম শুরুতে, যে রবীন্দ্রনাথের গানের যে বেশ 25 বছর আগে বা 15 বছর আগে, 10 বছর আগে যে গান গেয়েছে, এখন সেই গান, একই গান যখন গাইতে যাচ্ছি, দেখা যাচ্ছে যে আমার ভাবনার মধ্যে আরো অনেক কিছু যুক্ত হচ্ছে। সেটা তখন বুঝিনি অনেক কিছুই, এখন হয়তো পরিণত বয়সে সেগুলো ধরা দিচ্ছে। এই গানটি আমি গিয়েছিলাম, শিখেছিলাম যখন আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। তখন দ্বিতীয় তৃতীয় বর্ষে অনার্সের ছাত্র ছিলাম। সেই সময় আমাকে ডিপার্টমেন্টের হেড স্যার বলেছিলেন যে এই গানটি শেখার জন্য। তো যাই হোক, উনি ওনার বাসায় নিয়ে গিয়ে আমাকে গানটি শিখিয়েছিলেন। পরে এই গানটি একটা বিশেষ অনুষ্ঠানে গাওয়ার কথা ছিল, রবীন্দ্র মৃত্যুবার্ষিকীতে গাওয়ার কথা ছিল ডিপার্টমেন্টে, সেটা গাওয়া হয়নি। কিন্তু এই গানটি আমি গেয়েছিলাম, সুযোগ পেয়েছিলাম গাওয়ার, বাংলাদেশ টেলিভিশনে 1977 সালে। এটি আমার প্রথম টেলিভিশনে প্রথম গান গাওয়া। কিন্তু সেটা হয়েছিল ডিপার্টমেন্টের একটা অনুষ্ঠানে, বিশ্ববিদ্যালয় থেকে। তখন বিশ্ববিদ্যালয়ের একটা অনুষ্ঠান ছিল। সেই সময় শিল্পীদের, বিশ্ববিদ্যালয়ের শিল্পীদের অনুষ্ঠান হতো আর কি। এই গানটা তখন আমাকে রবীন্দ্রসঙ্গীত গাওয়ার জন্য সিলেক্ট করা হয়েছিল। আমি এই গানটি গেয়ে আসছিলাম, হারমোনিয়াম বাজিয়ে জাস্ট গানটা গেয়ে দিয়ে আসছিলাম। কিন্তু তখন আমি এই গানের কিছুই বুঝতে পারিনি। তখন আমি কেবল রবীন্দ্রসঙ্গীতে হাতে খড়ি বলা যায় সেই সময়টা, আমার সময়টা। কিন্তু এখন এই গানটা কতবার গেয়েছি, এখনো গাই, এখনো গাচ্ছি। আপনারা শুনুন, অসাধারণ একটি গান। শেষ কোথায়, শেষ কোথায়, কি আছে শেষে পথে, এত কামনা, এত সাধনা, কোথায় মেশে কি আছে শেষে পথে, ঢেউ উঠে পরে কাদার সম্মুখে, ঘন আধার, পার আছে গো, পার আছে, পার আছে কোন দেশে, কি আছে শেষে পথে। আজ ভাবি মনে মনে, মরীচিকা অন্বেষণে,
মনে ভয় লাগে সে হাল ভাঙা পাল ছেঁড়া ব্যথা চলেছে নিরুদ্দেশে কি আছে শেষে পথে শেষ কোথায় শেষ কোথায় কি আছে শেষে পথে কবিতা চৌধুরী, ধন্যবাদ। অনেকে লিখেছেন, উনি অসাধারণ। পার্থ দাস লিখেছেন, ধন্যবাদ আপনাকে। অসীমকে অনেক ধন্যবাদ। বর্ণালীকে ধন্যবাদ, তোমরা আমাকে আজকে গান গাওয়ার সুযোগ করে দিয়েছি রবীন্দ্রনাথের জন্মতিথিতে। এখন একটু একটা তাল ছাড়া গান করি, যদিও তাল নেই, তবলা ছাড়াই গান করছি। তো এই গানটা বৈতালিক ভাবেই গাওয়া হয়, গাই। সারা পথের ক্লান্তি আমার সারা দিনের তৃষা কেমন করে মেটাবো যে খুঁজে না পাই দিশা এ আধার যে পূর্ণ তোমায় সেই কথা বলি মাঝে মাঝে প্রাণে তোমার পরশ খালি দিও শুধু তোমার বাণী নয় গো এ বন্ধু হে প্রিয় মাঝে মাঝে প্রাণে তোমার পরশ খানি দিও শুধু তোমার বাণী নয় গো এ বন্ধু হে প্রিয় হৃদয় আমার চাই যে দিতে কেবল নিতে নয় বয়ে বয়ে বেড়ায় সে তার যা কিছু সঞ্চয় হাত খালিও বাড়িয়ে আনো দাও গো আমার হাতে ধরবো তার
করে ভরবো তারে, রাখবো তাদের সাথে। একলা পথে চলায় আমার করব রমণীয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়। আমি জানি না এখন আর কয়টা গান গাইতে পারবো। তো এখন যে গানটি গাইবো, এই গানটি শিখেছিলাম বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় শৈলজা রঞ্জন মজুমদার শান্তিনিকেতনের সঙ্গীত ভবনের অধ্যক্ষ ছিলেন তিনি। সে সময় তিনি রাজশাহীতে গিয়েছিলেন এবং ওই সময় একটা কর্মশালায় গানটি শিখিয়েছিলেন আমাদের, এবং আমি শিখেছিলাম তার কাছে। সেই গানটি এখন গাইব। আমার খেলা যখন ছিল তোমার সনে, তখন কে তুমি তাকে জানতো। তখন ছিল না ভয়, ছিল না লাজ মনে, জীবন বহে যেত অশান্ত। খেলা যখন ছিল তোমার সনে, তুমি ভোরের বেলা ডাক দিয়েছ কত, যেন আমার আপন সখার মতো। তুমি ভোরের বেলা ডাক দিয়েছ কত, যেন আমার আপন সখার মতো। হেসে তোমার সাথে ফিরেছিলেন ছুটে, সেদিন কত না বলবো নাতো। খেলা যখন ছিল তোমার সনে, ওগো সেদিন তুমি গাইতে যে সব গান, কোনো অর্থ তাহার কে জানতো। শুধু সঙ্গে তারি গাইতো আমার প্রাণ, সদা নাস্ত হৃদয় অশান্ত। সেদিন তুমি গাইতে যে সব
খেলার শেষে আজ কি দেখি ছবি, স্তব্ধ আকাশ নীরব শশী রবি, তোমার চরণ পানে নয়ন করি নত, ভুবন দাঁড়িয়ে আছে একান্ত। খেলা যখন ছিল তোমার সনে, তখন কি তুমি তা কে জানত? তখন ছিল না ভয়, ছিল না লাজ মনে, জীবন বহে যেত অশান্ত। খেলা যখন ছিল তোমার সনে। সলিল কুমার বিশ্বাস, ধন্যবাদ আপনাকে। অনিমা মণ্ডল, ধন্যবাদ। এটি আমার খুব প্রিয় একটি গান, আমার প্রিয় গান শোনাই। তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছ নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। তাই তোমার আনন্দ আমার পর, আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসের খেলা। আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসের খেলা। মোর জীবনে বিচিত্র রূপ ধরে তোমার ইচ্ছা তরঙ্গিছে। তাই তোমার আনন্দ আমার তাই তো তুমি রাজা রাজা হয়ে, তবু আমার হৃদয় লাগে ফিরছ কত মনোহরণ বেশে প্রভু, নিত্য আছো জাগে।
তাই তো প্রভু যেথায় এলো নেমে, তোমারি প্রেম ভক্ত প্রাণের প্রেমে। তাই তো প্রভু যেথায় এলো নেমে, তোমারি প্রেম ভক্ত প্রাণের প্রেমে। মূর্তি তোমার যুগল সম্মিলনে, সেথায় পূর্ণ প্রকাশেছে। তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিজে। আমায় নইলে ত্রিভুবনেশ্বর, তোমার প্রেম হতো যে মিছে। তাই তোমার আনন্দ আমার পর। অসীম, তুমি কি আমাকে একটু লিখে জানাবে যে আর কয়টা গান গাইতে পারবো? যদি তোমার দেখা না পাই প্রভু এবারে জীবনে, তবে তোমায় আমি পাইনি যেন সে কথা রয় মনে। যেন ভুলে না যায় বেদনা পাই শয়নে স্বপনে। যদি তোমার দেখা না পাই প্রভু এ সংসারের হাটে, আমার যতই দিবস কাটে, আমার যতই দুহাত ভরে ওঠে ধনে, তবু কিছুই আমি পাইনি যেন সে কথা রয় মনে। যেন ভুলে না যায় বেদনা পাই শয়নে স্বপনে। যদি তোমার দেখা না পাই প্রভু যদি আলস ঘরে আমি বসি পথের পরে, যদি ধুলায় শয়ন
গৃহ সাজায় আয়োজনে, যেন তোমায় ঘরে হয়নি আনা, সে কথা রয় মনে, যেন ভুলে না যায়, যেন না পায় শয়নে স্বপনে। যদি তোমার দেখা না পাই প্রভু এবারে জীবনে, তবে তোমায় আমি পাইনি যেন, সে কথা রয় মনে, যেন ভুলে না যায়, বেদনা পাই শয়নে স্বপনে। যদি তোমার দেখা না পাই প্রভু। যারা শুনছেন কষ্ট করে অনেক ধন্যবাদ। আমার সময় বোধহয় শেষ হয়ে এসছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল এখানে অনেকক্ষণ ধরে। তো একটা বর্ষা যদিও এখনো আসেনি, একটা বর্ষার একটা প্রেমের গান গাই, গেয়ে শেষ করি। এমন দিনে তারে বলা যায়, এমন ঘন ঘোর বরিশায়, এমন দিনে মন ভোলা যায়, এমন মেঘ সারে বাদল ঝরো ঝরে, তপনহীন ঘন তমসায়, এমন দিনে তারে বলা যায়, সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহিয়া, সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব, কেবল আখি দিয়ে আখির সুধা পেয়ে, হৃদয় দিয়ে হৃদি অনুভব, আধারে মিশে গেছে আর সব, তাহাতে জগতে ক্ষতিকার, নাম
ব্যাকুল বেগে আজি বহে বায়, বিজুলি থেকে থেকে চমকায়, যে কথায় জীবনে রহিয়া গেল মনে, সে কথা যে যেন বলা যায়। এমন ঘন ঘোর বরিশাল, এমন দিনে তারে বলা যায়। নমস্কার, সবাই ভালো থাকবেন এই বলে আজকের মতো শেষ করছি।